দেখা হয়ে যায় তোমার আমার, মুখ ফিরিয়ে চলে যাবে জানি, হয়তো পাশে থাকবে কেউ আর। তোমাকে ছোঁয়ার আর অধিকার জানি পাবো না, জানি পাবো না। হারালাম দেবে কে দাম, ভেঙে যায় ভালোবাসার, থাকবে হৃদয়ে বিস্ফোরা হয়ে, বই বেড়াবো যন্ত্রণা ব্যথায়। কেমন আছো? ভালো। ভালো। হাজবেন্ড কোথায়? যেগুলো দিন আগের চেয়ে সুন্দর হয়ে গেছে, বিয়ের পর অনেক চেঞ্জ। ছবি তুলতে ইচ্ছে করছে বুঝছি। না আমি সরি। আমার মনে হয় আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে মিথ্যে কথা বলেছি। না দীপা, অন্যায় তুমি করনি। অন্যায় আমি করেছি, অনেক বড় এক সত্য লুকিয়েছি তোমার কাছে। দীপা, সত্যটা বলার জন্য অনেক খুঁজেছি তোমাকে। সম্পর্ক থাকার সময় অনেকবার বলতে চেয়েছি, পারিনি। আজ বলব, সত্যটা বলব তোমার সামনে। দীপা, আমি সৌরভ শাহ। সৌরভ আহমেদ না। আমি যখন প্রথম তোমাকে দেখি, আমি ভালোবেসে পেরে, বলতে পারো লাভ এট ফার্স্ট সাইট। এক ধরনের পাগলামি কাজ করে। আমি ভেবেছিলাম তুই মুসলিম। তাই নিজের সত্যটা লুকিয়েছিলাম। But Deepa, you're right. জন্ম, মৃত্যু, বিয়ে স্রষ্টার হাতে। আর স্রষ্টা মিথ্যা পছন্দ করেন না। যে সম্পর্কের শুরুটা মিথ্যা দিয়ে হয়, সেই সম্পর্ক কখনোই টিকে না। আজ আমার সবকিছু আছে, আমার সব। কিন্তু একটা জিনিস নেই, শুধু সেই তুমি নেই। একটা
একটা মিথ্যের জন্য ভালোবাসার মানুষটাকে সারা জীবনের জন্য হারানোর কষ্ট হয়তো আমার চেয়ে বেশি কেউ জানে না দীপা। তোমাকে হারিয়েছি, দীপাই মন থেকে সরি বলেছি। আমি ক্ষমা চাই তোমার কাছে। প্লিজ কেঁদো না দীপা। সৌরভ, আমি দীপা, আমি জানি তুমি দীপা পাগল। আমি আমি দীপান্বিতা সরকার, দীপা। বাবার ব্যবসার সংক্রান্ত ঝামেলার কারণে বাবার অনেক পাওনাদার জমে গিয়েছিল, তাই আমরা নাম শহর সবকিছু ভুলে গিয়ে এখানে চলে আসি। কাউকে আমাদের পরিচয় দিতাম না সৌরভ। যে যা ভাবতো আমরা চুপ থাকতাম। সৌরভ বাবার কোনো বন্ধুই ছিল না। আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম যাতে আমি তোমার কাছ থেকে দূরে সরে আসতে পারি, কারণ আমি জানতাম দুই ধর্মের মানুষ কখনো এক হওয়া সম্ভব না, কখনো না। কেন মিথ্যা বললে তুমি আমাকে? কেন মিথ্যা বললে তুমি আমাকে? সত্যিটা কেন লুকিয়েছিলে দীপা? আমরা দুজনেই কি অপরাধে দোষী। স্রষ্টা আমার 4 আঙ্গুলের কপালে দীপার নামটা লেখিনি। যে হাত তোমার ছোঁয়ায় মাখা, অন্য হাতে তা যায় কি